সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছে। মফস্বলের ছোট্ট গ্রামে পাখিরা নিড়ে ফিরছে। রূপা বাড়ির উঠোনে বসে থাকলেও তার মন অন্য কোথাও। উঠোনের কোণে থাকা রক্তজবা গাছের দিকে একদৃষ্টে তাকিয়ে আছে সে। রক্তজবা গাছটা তার মায়ের স্মৃতি। মা প্রায়ই বলতেন, এই গাছটা যেমন লাল তেমনি তোর জীবনেও সুখের রং লেগে থাকবে, কিন্তু মায়ের সেই আশীর্বাদ যেন বাস্তবে ধরা দেয়নি। রূপার বিয়ে হয়েছিল 2 বছর আগে। স্বামী রাহুল শহরে কাজ করত। প্রথম দিকে সব ঠিকঠাকই ছিল, কিন্তু মাস 3 পরই রাহুল বদলে যেতে থাকে। কাজের চাপ, আর্থিক টানাপোড়েন সবকিছু মিলে তাদের সম্পর্কের রং মলিন হতে থাকে। আজ সকালে রাহুলের সঙ্গে ঝগড়া হয়েছিল। রূপা চুপচাপ কথা শুনে গেছে। সে জানে রাহুলও কষ্ট পাচ্ছে, কিন্তু বলার ভাষা নেই। তাই রূপা ভাবল, আজ রাতে রাহুল ফিরলে কিছু বলবে না, শুধু তাকে 1 গ্লাস জল দিয়ে পাশে বসতে দেবে। সন্ধ্যার পরপরই রাহুল ফিরল। তার চোখে ক্লান্তি। রূপা কোনো কথা না বলে গ্লাসে জল ভরে এগিয়ে দিল। রাহুল অবাক হয়ে তাকাল তার দিকে। কিছু বলল না, শুধু জলের গ্লাসটা নিল। রাহুল, রূপা আস্তে বলল, তোমার কি রক্তজবা পছন্দ? রাহুল চমকে উঠল। রক্তজবা? হ্যাঁ, দেখো না উঠোনে কত সুন্দর ফুটেছে। মা বলতেন রক্তজবা জীবনের আনন্দের প্রতীক। রাহুল এক মুহূর্ত চুপ করে থাকল। তারপর ম্লান হাসি দিয়ে বলল, জানি না, কিন্তু তোমার হাসিটাই আমার কাছে সবচেয়ে সুন্দর। রূপার চোখে জল চলে এলো। সে জানে জীবনটা সহজ নয়, কিন্তু ভালোবাসার ছোট ছোট মুহূর্তগুলোই তাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখবে। ওই রাতে রক্তজবা গাছটার নিচে দাঁড়িয়ে রূপা আর রাহুল একসঙ্গে আকাশের তারাগুলো দেখল। তারা জানে জীবনটা যদি রক্তজবার মতো লাল আর উজ্জ্বল নাও হয়, তবু একে অপরের পাশে থাকলেই সব ঠিক হয়ে যাবে।